আসসালামু আলাইকুম। ওয়েলকাম ফারহানাস কুকিং ইউটিউব চ্যানেলে। আমার আজকের রেসিপি গরুর মাংস ভুনা। কম বেশি আমরা সকলেই গরুর মাংস রান্না করতে পারি, তবে কিভাবে খুব সহজেই গরুর মাংস ভুনা করা যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নিই খুব সহজ পদ্ধতিতে গরুর মাংস ভুনা। গরুর মাংস ভুনা করার জন্য এখানে আমি 2 কেজি পরিমাণ হাড় ও চর্বি সহ গরুর মাংস নিয়েছি রেগুলার কাট করে। এখন একটি পাত্রে আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ, হলুদ গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, দিয়ে দিছি আদা বাটা 2 টেবিল চামচ। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন একটি চামচ দিয়ে আমি মশলাগুলো খুব ভালো করে মিক্স করে নেব। মশলাটা এভাবে তৈরি করে নিলে কোনো মশলা দিতে ভুল হয় না। আমি আর একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। এই মশলাটা এখন খুব ভালো করে মিক্স করে রেখে দেবো এক সাইডে। এখন একটি প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ, এখন এই পেঁয়াজটা আমি কিছুক্ষণ একটু নেড়ে নেব। এখন দিয়ে দিলাম কিছু গোটা মশলা, দারচিনি, এলাচ, লং এবং বড় এলাচ, দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এখন এই মশলাগুলো আমি পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ একটু নেড়ে ভেজে নেব। বেরেস্তা করতে হবে না, সামান্য একটু ভেজে নিলেই হবে। হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিক্স করে রাখা সেই মশলাগুলো। এখন এই মশলাটা আমি 3-4 মিনিট একটু ভেজে নেব। এতে করে আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আপনারা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা সেই গরুর মাংস। এখন এই মাংসগুলো আমি আস্তে আস্তে নেড়ে কষিয়ে নেব। এভাবে কষাতে হবে 8 থেকে 10 মিনিট। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে। মাংস থেকে এভাবে তেল ছাড়লে বুঝবেন মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি পরিমাণ মতো। সিদ্ধ হতে যে পরিমাণ পানি লাগবে ততটুকুই দিচ্ছি।
এখন অপেক্ষা করছি মাংসটা ফুটে ওঠার পর্যন্ত। মাংস ফুটে উঠেছে। এখন আমি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রান্না করব। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে মাংসটা একটু নেড়ে দিচ্ছি। আবারও আমি ঢেকে দিলাম। এভাবে ঢেকে রান্না করব সিদ্ধ না হওয়া পর্যন্ত, এবং মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে এভাবে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 7-8টি আস্ত কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার হবে। আমি এভাবে রান্না করব আরও 10 থেকে 15 মিনিট। ব্যাস রেডি হয়ে গেল আমার গরুর মাংস ভুনা। খুব সহজে কিভাবে গরুর মাংস ভুনা করতে হয় দেখে নিলেন। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।